কাশি হলো শরীরের একটি প্রতিরক্ষামূলক প্রতিবর্তী ক্রিয়া। যদি কখনো ধুলাবালি, ধোঁয়া বা অন্য কিছু আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে, সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়। এই কাশির মাধ্যমে ধুলাবালি বা অন্য কোনো বস্তু শ্বাসনালী থেকে বের হয়ে যায়। এটাই হলো প্রকৃত প্রতিরক্ষা। চলুন জেনে নিই ফুসফুসে কাশি যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আছে ঘরোয়া কিছু উপায়। কুসুম গরম পানি। প্রতিদিন কুসুম গরম পানি পান করুন এবং হালকা গরম জলে গড়গড় করুন। এতে শুকনো কফ ও ফুসফুসে কাশির প্রকোপ কমে যাবে। মধু। প্রতিদিন সকালে প্রাতরাশের আগে 1 চা চামচ মধু খান। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কাশি কমাতে সহায়ক। গলার খুসখুসে ভাব চলে যাবে। লাল চা। দিনে অন্তত 4 বার গরম লাল চা খান। চায়ে আদা মিশিয়ে খেলে খুসখুসে কাশি কমে যাবে। আদা। খুসখুসে কাশি নিরাময়ে সামান্য পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিন। 1 কাপ জলে এই আদা গরম করে নিন। খাওয়ার আগে ঠান্ডা হতে দিন। ক্রমাগত কাশিতে আদা খুবই উপকারী। তুলসী পাতা। প্রতিদিন 4টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিন। চায়ের সঙ্গে তুলসী পাতা মিশিয়েও খেতে পারেন। তুলসী পাতা খুব দ্রুত ফুসফুসে কাশি নিরাময় করে। এলাচ। সর্দি, কাশি ও ঋতু পরিবর্তনে জ্বর থেকে মুক্তি দিতে এলাচ অ্যান্টিঅক্সিডেন্ট ভরা। এলাচ জীবাণুনাশক। গলায় ব্যথা, ফুসফুসে কাশি হয়ে নিরামক এলাচ খেতে পারেন। রসুন। রসুনের বহুগুণের কথা সবাই জানেন। রসুনের এরিসিন নামের উপাদান জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এই উপাদানটি রসুনের বাজে গন্ধের কারণ হলেও তা শুকনো কাশি দূর করতে ওস্তাদ। হলুদ। ফুসফুসে কাশির ক্ষেত্রে হলুদ ওষুধের মতো কাজ করে। 1 চা চামচ হলুদের গুঁড়োর সঙ্গে গোলমরিচ মিশিয়ে 1 কাপ জলে গরম করুন। লবঙ্গ। লবঙ্গের রস গলায় আরাম দেয়, জীবাণু দূর করে।